বেশ কবছর আগে কয়েকজন লেখক বন্ধুরা জঙ্গলমহলে বেড়াতে গেছিলাম। তখন শীতকাল, প্রবল ঠান্ডা। আমাদের গায়ে শীতের পোশাক, মাথায় উলের টুপি। জঙ্গল পরিদর্শন করব, আরো ভেতরে যাব, গ্রাম দেখব। তা আমরা চলেছি মাটির রাস্তা দিয়ে। দেখি এক মহিলা কাঁখে প্লাস্টিকের একটা কলস ভর্তি জল নিয়ে বাড়ি ফিরছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কোথা থেকে জল নিয়ে আসলে? বলে, অনেক দূর, মাইল খানেক তো হবেই। যেতে যেতে, মেঠো পথ দিয়ে যেতে যেতে একটি বাড়ির আঙিনায় এলাম। মাটির বাড়ি। মাটি বাড়ির সেই ঘর থেকে এক মহিলা ছোট্ট লম্ফের মতন সোলার লম্ফ আঙিনায় রোদ সঞ্চয় করার জন্য রেখেছেন, রাত্রে জ্বালাবেন। আমরা চলেছি রাস্তা দিয়ে। দূরে দেখি ছোট্ট আগুন জ্বলছে। সে আগুনকে ঘিরে কিছু বাচ্চা ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে। পেটটা গ্যাস বেলুনের মতো বড়, অপুষ্টিতে ভোগা শরীর, গায়ে গরম পোশাক বলতে কিছুই নেই প্রায়। আমার এক লেখক বন্ধু বললেন, শীত তো, তাই আগুন পোহাচ্ছে। আমি বললাম, না, চলো আরো কাছে যাই। কাছে গিয়ে দেখলাম চক্ষু চড়ক গাছ, প্রত্যেকের দু হাতে ইঁদুর। তারা সেগুলো পুড়িয়ে খাবে নুন দিয়ে। এটা বাস্তবতা। এসব দেখে কলকাতা শহরের মানুষ হিসাবে আমার মাথা নত হয়ে আসে। তার কারণ, এরা আমাদের ভবিষ্যৎ। এই মানুষগুলো দেশের নাগরিক। চারিদিকে স্বাধীনতার ৭৫ বছর পূর্তিতে কত কি আয়োজন হচ্ছে। বন্দে ভারত নামক ট্রেন, অমৃত ভারত নামক ট্রেন, আরো কত কি।
ভোট আসলে এইসব মানুষদের কাছে ভোট প্রার্থীরা ভোট ভিক্ষা করেন, চলে যান। তারপরে একটা হাটের মতন জায়গায় গেলাম। সেখানে গিয়ে দেখি গোল হয়ে বসে হাড়িয়া খাচ্ছে। হাড়িয়া মানে হচ্ছে ভাত পচিয়ে পানীয়, তাল পাতার ডোঙা করে আমিও খেলাম তাদের সাথে। স্বাধীনতার পরবর্তীকালে অনেক সরকার এসেছে, কতটুকু উন্নতি হয়েছে আমরা যারা শহরে থাকি তারা জানি, কিন্তু শহরের বাইরে গভীর জঙ্গলের ভেতর যেসব আদিবাসী গ্রাম আছে তাদের কতটুকু উন্নতি হয়েছে নিজের চোখে দেখে এলাম। আমার বন্ধুরা এই নিয়ে অনেক লিখেছে, কেউ গল্প, কেউ কবিতা। যন্ত্রণাময় সেগুলো, আমিও লিখেছি। সেই থেকে একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। এই বইটি 2013 সনে কলকাতা বইমেলায় বেরিয়েছিল। বাংলা কবিতা আর্কাইভ বেহালা পুরস্কারও পেয়েছিল। যাই হোক, এই বই থেকে একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটির নাম বেশ আছেন। বেশ আছেন বাবু বিবিরা ঝাঁ চকচকে শহরে, বেশ আছেন। মাল্টিপ্লেক্স, শপিং মল, চাবুকের মতো উড়ালপুল, মাটির তলায় কেন্নর মতো ছুটে বেড়ায় কু ঝিকঝিক টিরেন, বেশ আছেন বাবুরা, বেশ আছেন। আপনাদের দেখলে একটুকুন বোঝা যায় না, একটুকুন দুঃখ আছে পৃথিবীতে, কেবলই হাসি চুকিতকিত খেলে এ বাড়ি সে বাড়ি ও বাড়ি, বেশ আছেন বাবুরা, বেশ আছেন। কেবল আমরাই পুড়ছি, আমাদের সঙ্গে এই জঙ্গল পুড়ছে, এই রাস্তা পুড়ছে, এই গ্রাম পুড়ছে। স্তনে দুধ না পেয়ে সন্তান দুহাতে বাতাসের গলা টিপছে, বেশ আছেন, বেশ আছেন বাবু বিবিরা। নমস্কার।